জয়পুরের মিউজিয়াম। যে মহালয়ার মধ্যেই ওদের যে মণ্ডপ, সেই মণ্ডপ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখানে ভিতরটা পুরোটাই স্টোনের কাজ হচ্ছে। প্রতিমা রাখার জায়গাটা বেশ অনেকটাই বড়। প্রতিমা রয়েছে, নয়ের পলি রয়েছে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি রয়েছি শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক ক্লাবের যে মাঠ চত্বর, সেই মাঠ চত্বরে। আজকে আমি তোমাদেরকে দেখাবো ওদের পুজো প্রস্তুতি। এবছর ওদের হচ্ছে 76তম বছর, আর এবছর ওদের হচ্ছে জয়পুরের মিউজিয়াম। জয়পুরের মিউজিয়াম কতটা গড়ে উঠলো শিয়ালদা চত্বরে, চলো আজকে আমি তোমাদেরকে সেই প্রস্তুতিই আজকে দেখাই। আমার পিছনে দেখো ওদের যে মণ্ডপ, সেই মণ্ডপ দেখা যাচ্ছে। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে সামনের দিকে শুধুমাত্র বাঁশের স্ট্রাকচার ছাড়াও পাটাতনের কাজ করা হয়েছে, আর ভিতরের দিকে এখন জোর কদমে কাজ চলছে। থিমের যে কাজটা, সেই কাজটা শুরু হয়ে গেছে। আর ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি দেখো সামনের দিকে প্রচুর স্ট্রাকচার রয়েছে, ওইদিকে অনেক স্ট্রাকচার রয়েছে। আর এই হচ্ছে ওদের যে মূল মণ্ডপ, সেই মণ্ডপের এবছরের যে পরিসর বেশ অনেকটা বড় হচ্ছে। আর মণ্ডপের এইরকম একটা শেপ থাকছে দেখো, এইরকম ধর, যেহেতু জয়পুরের মিউজিয়াম হচ্ছে এবছর ওদের থিম। চলো ভিতরটা যাই, গিয়ে প্রস্তুতি পর্ব আজকে আমি তোমাদেরকে দেখাই। দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো। এদিকে দেখো মণ্ডপের যে সামনের পোর্শনটা, সেই পোর্শনে আমি রয়েছি। একদম যে প্রথম দিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই দিকের পোর্শনটাতে পুরো একদম বাঁশের স্ট্রাকচার রয়েছে। এখনও মোটামুটি তিরপলের কাজটুকু শুরু হয়নি, তবে এই যে সাইডটা, এই সাইডে তিরপলের কাজটা শুরু হয়ে গেছে। দাদারা এখন আমি দেখতে পাচ্ছি কাজ করবে, হয়তো একটু পরে বিকেলের দিকে এদিকের কাজটাও শুরু করবে। এদিকে দেখো তিরপলের কাজটা শুরু করে দিয়েছে। আর এদের যে মূল মণ্ডপ, সেই মূল মণ্ডপের পরিসরটা সামনের দিকে বেশ অনেকটাই হচ্ছে। পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ প্রবেশ করে গেলাম একেবারে ওদের যে মূল মণ্ডপ, সেই মণ্ডপে ঢুকে তো আমি বেশ অবাক। ওদের কাজকর্ম না বেশ অসাধারণ হচ্ছে। এখানে ভিতরটা পুরোটাই স্টোনের কাজ হচ্ছে। আর মণ্ডপের যে দেওয়ালে যে সেটা হচ্ছে অ্যাশ কালার বা ছাই কালার। দেখো ওদের যে মূল মণ্ডপ, সেই মণ্ডপ হচ্ছে এটা। ইতিমধ্যে পুরো দেওয়ালে, চারিদিকে যে দেওয়াল, সেই কাজটা পুরোটাই হয়ে গেছে, পুরোটাই হচ্ছে স্টোনের কাজ। আর ওটা হচ্ছে ওটা যে ঝাড়ের জায়গা, সেই ঝাড়টা ইতিমধ্যে এখানে দেখো গঠন করা হচ্ছে। এখানে রাউন্ড শেপের উপর বেশ সুন্দরভাবে ডিজাইন করা হচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। দেখো, আর এই জায়গাটা হচ্ছে প্রতিমার জায়গাটা। প্রতিমা রাখার জায়গাটা বেশ অনেকটাই বড়। প্রতিমা রাখার জায়গাটা শুধুমাত্র যে তিরপলের কাজ, পিছনে তিরপলটাই রয়েছে, আর এখনও অনেকটাই বাকি রয়েছে কাজ। আর ওপর দিকে তোমাদেরকে বললাম যে ঝাড়টা এখানে তৈরি হচ্ছে। দেখো এই যে ওদের যে মণ্ডপের যে দেওয়াল চারিপাশে, সেটা হচ্ছে দেখো পুরোটাই স্টোনের উপরে। দেখো এই হচ্ছে পুরো স্টোন, হোয়াইট থেকে গ্রিন, অরেঞ্জ, পিঙ্ক, ব্লু সমস্তটাই স্টোনের ওপরে হচ্ছে। এরকমই কিন্তু ডিজাইন থাকছে পুরো মণ্ডপ জুড়ে। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব। প্রতিমা থাকছে। আর ইতিমধ্যে এখানে অনেক স্ট্রাকচার রয়েছে, বিভিন্ন যে ওদের যে দেওয়ালের যে স্ট্রাকচার, যে ডিজাইনটা, সেই ডিজাইনগুলো দেখো এরকম ধরনের কাটা ডিজাইনগুলো করা রয়েছে। এগুলো ইনস্টল করা হচ্ছে দেওয়ালে। এখানে দেখো আমি তোমাদেরকে দেখাই, শোলার উপরে স্টোনের যে কাজ, সেই কাজটা এখানে রয়েছে। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে অ্যাশ কালার। এখান থেকে তোমাদেরকে ভিউটা যদি দেখায়, দেখো মণ্ডপের, এই হচ্ছে মণ্ডপের মূল ভিউ। পুরোটা এখনও বাঁশের স্ট্রাকচার, বাঁশগুলো তো এখন খোলা হয়নি, তাই এরকম দেখাচ্ছে। যখন এই বাঁশগুলো খুলে দেওয়া হবে তখন বেশ অসাধারণ লাগবে। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো যারা, বলে আয় রে ছুটে আয় রে। তোমাদেরকে দেখায় ওদের যে ডিজাইনটা হচ্ছে না, বেশ সুন্দর লাগছে। এই দেখো এরকম সেট করে এরকম ধরনের থাকছে। এখানে গিয়ে ডিজাইনটা বেশ সুন্দর, স্টোনের কাজ। তোমাদেরকে আগে তো বললাম এখানে পুরোটাই হচ্ছে স্টোনের কাজ। আর ওপরের দিকে ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে দেখো একটা ময়ূরের মতো ডিজাইন রয়েছে, এরকম একটা জানলা টাইপের রয়েছে। এখানে হয়তো অন্য কিছু ইনস্টল করা হবে, বেশ এখানটা আবার ফাঁকা রয়েছে। আর এদিকে পুরোটাই হচ্ছে এরকম দেখো জানলা পুরো এরকম হচ্ছে, পুরোটাই অনেক কটাই রয়েছে। আর ওপর দিকে থাকছে বিভিন্ন মূর্তিও
থাকছে। আমি তোমাদেরকে জানি না ক্যামেরাতে তোমাদের কতটা দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন ওপর দিকে এই জায়গাটা না এইগুলোতে হচ্ছে পুরোটাই হচ্ছে মূর্তি থাকছে, মূর্তি আর একটা ফুলের যেরকম ফুলদানি হয় সেরকম দিয়ে এরকম ডিজাইনটা করা হচ্ছে। আর ওপর দিকে উত্তর কলকাতার যে বাড়িগুলো, যে দরজাগুলো যেরকম ডিজাইন রাউন্ড শেপ করে এরকম গোল গোল করে এরকম করেই কিন্তু এই জায়গাটাতে পুরো ডিজাইনটা হয়েছে। হেথা নাইকো মৃত্যু নাইকো যারা খুঁটি পুজো হয়েছিল 25শে জুলাই, আর 25শে জুলাই থেকে জোর কদমে কাজ করছে দাদারা। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি মণ্ডপের যে থিমের যে কাজটা, সেই কাজটা মোটামুটি অনেকটাই কমপ্লিট। তবে যে জায়গাটাতে প্রতিমা থাকছে সেই জায়গাটা এখনও বাকি রয়েছে, আর বাইরের দিকের যে মূল যে স্ট্রাকচারটা সেটা তো এখন অনেকটাই বাকি রয়েছে। তবে আমি এদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে মহালয়ার মধ্যেই ওদের যে মণ্ডপ, সেই মণ্ডপ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিকের যে মূল যে এন্ট্রি, এটা হচ্ছে এন্ট্রি। আমি এখান দিয়ে প্রবেশ করলাম, আর এখান থেকে তোমাদেরকেও প্রবেশ করে এখানে প্রতিমা দেখবে, এবং তারপরে এই দিক দিয়ে হচ্ছে ওদের এক্সিটটা। এদিকে দেখো পুরোটাই ইট দেওয়া হয়েছে, এদিকটাই হচ্ছে এক্সিটটা। দাদারা এদিকে এখন কাজ করছে। এখানে বিভিন্ন স্ট্রাকচার রয়েছে। এখানে একটা দেখো স্ট্রাকচার আমি দেখতে পাচ্ছি বেশ চক্রের মতো, এরকম স্ট্রাকচার কিন্তু আমি সন্তোষ মিত্র স্কোয়ারেও দেখেছিলাম এরকম শেপ। আর এদিকেও একটা শেপ রয়েছে বেশ লম্বা টাইপের। দেখো আলো এ আলো আকাশ, দেখো আকাশ। তোমরা যারা শিয়ালদা স্টেশন থেকে ঠাকুর দেখা শুরু করবে তাদেরকে আমি বলছি যে তোমরা প্রথমে শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক ক্লাবের মণ্ডপটা দেখে নাও, তারপরে তোমরা যাও সন্তোষ মিত্র স্কোয়ার। এরপরে তো অনেক পরপর রয়েছে, নয়ের পল্লী রয়েছে, আর ওদিকে যেতে চাও তাহলে কলেজ স্কোয়ার রয়েছে। এইভাবে তোমরা রুটটা বানিয়ে নাও, তারপরে তোমরা মণ্ডপ দেখা শুরু করো। তারায় ভরা দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল। কেমন লাগলো আজকের ভিডিও জানিও কিন্তু অবশ্যই। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নেবে। এরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী করে নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।